আসসালামু আলাইকুম। আমি মনিস ডায়েরি থেকে মনি বলছি। আমি আপনাদের কাছে চিকেন টিক্কা করে নিব। তার জন্য আমি মুরগির 4 পিস নিয়েছি। একটি মুরগিকে আমি 4 পিস করে নিয়েছি। এরপর আমি কিছু মশলা রেডি করেছি। হলুদ, দই, মরিচ, আদা বাটা, রসুন বাটা, লবণ, কাবাব মশলা, ফিশ সস, সয়া সস, ওয়েস্টার্ন সস, এবার আমি মুরগিগুলোকে এখন একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে করে নিব যেন মুরগিগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে যায়। এখন আমি ফিশ সস নিলাম হাফ চামচের মতো। ফিশ সস অনেক কড়া, সেজন্য অল্প পরিমাণে দিতে হবে। আর আপনাদের যদি না থাকে তাহলে দেওয়া দরকার নেই। সয়া সস দিলাম 2 চামচের মতো। ওয়েস্টার্ন সস দিলাম 1 চামচের মতো। রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, হলুদের গুঁড়ি দিলাম, মরিচের গুঁড়ি দিলাম। ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দেওয়া যাবে। কাবাব মশলা দিলাম, লবণ দিলাম, দই দিলাম। এবার ভালো করে মুরগিগুলোকে আমি মেখে নিব, এক একটার গায়ের মধ্যে যেন ভালো করে মশলাগুলো ঢুকে যায়। এরপর আমি আধা ঘন্টার জন্য এটা ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিব। আধা ঘন্টা পর আমি মুরগিগুলোকে ফ্রাই প্যানের মধ্যে খুবই অল্প তেল দিয়ে আমি ভেজে নিব। চুলার আঁচটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি এগুলোকে আবার উল্টাই দিব। আর মুরগিগুলো একটু পোড়া পোড়া হবে, বেশিও পুড়ে যাবে না, এরকমই হবে। 5 মিনিট পর আবার এগুলোকে আমি উল্টাই দিব। আমি একটা কয়লা স্মোকি ভাব আনার জন্য একটা কয়লাকে পুড়ে তার মধ্যে একটু করে ঘি দিয়ে এভাবে করে ঢেকে দিলাম যেন এটার মধ্যে স্মোকি ভাবটা আসে। কাবাবের মধ্যে যদি স্মোকি ভাবটা না আসে তাহলে কাবাব লাগে না, ওই জন্য এভাবে করা। আমি পরোটা দিয়ে পরিবেশন করলাম। আপনাদের থেকে যদি ভালো লেগে থাকে আমার রেসিপি, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।